এটা কি বেশ শোনো ইস্ট। ও আমাদের আজকে হবে পিৎজা, তাই হচ্ছে এই মানে বড় মেয়ে এটা গুলে নিয়েছে, এর মধ্যে 1 চামচ দিয়েছে চিনি দিয়েছে। চিনি কতটুকুনি? চিনি হাফ চামচ। নুন? নুন দিইনি, নুন এখন দেবো। আচ্ছা, এই যে ময়দা নিয়েছে 1 কাপ, আর ছোট কাপ হলে 1.5 কাপ। ছোট কাপ হলে 1.5 কাপ, তাই তো? এবার দেবো অল্প নুন। অল্প একটু দেওয়া হলো নুন। এটা দিয়ে মেখে নেব। মেখে নিয়ে ফিরে আসছি। তারপরে এটা মাখা হলো, এবারে একটুখানি সাদা তেল দিয়ে, আমি বলতে ভুলে গেছিলাম যে এটা আমরা গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, দিয়ে এরকম করে নিয়ে বলো। কাস্টার্ডটা খেতে পারিনি বলে পিঠে ঢুকি দিই। মাখাটা আমাদের এরকম হলো, দেখ। এটা কিন্তু প্রচন্ড হাতের মধ্যে আটকে যায়, তাই হাতের মধ্যে একটু তেল মাখিয়ে মাখাই ভালো। এবার বাটিটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। বাটিটার মধ্যে কিন্তু ভালো করে তেল মাখাতে হবে। রেখে আমরা ঢাকা দিয়ে সারাদিনের জন্য রেখে দেবো। যত বেশি রাখা হবে তত ভালো, মিনিমাম 6 থেকে 7 ঘন্টা রাখলে ভালো হয়। আচ্ছা, ভয়েস আমাদের লাগছে এর জন্য, মানে চিজ লাগছে, ক্যাপসিকাম লাগছে, মাশরুম নিয়েছি, টমেটো নিয়েছি, তোমার পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে এই যে ময়দাটা আমাদের এরকম দাঁড়িয়েছে মাখা, আর পিঁয়াজ সস তো নিয়েছি, আর নুন আছে, সঙ্গে তেল আছে, আর কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। বলতে ভুলে গেছিলাম, এই যে লাগছে চিকেন। চিকেনটা আমাদের ভিনিগার আর নুন দিয়ে মাখানো আছে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। লঙ্কাটা আমি এমনি রেখেছিলাম কাটার সময়। পেঁয়াজ দেওয়া হয়ে গেল, এবার মাশরুমটা আর ক্যাপসিকামটাও দেওয়া হয়ে গেল। দিচ্ছে নুন, আর এটা হচ্ছে তোমার আদা, রসুন আর গোলমরিচ বাটা রয়েছে, অল্প একটু গোলমরিচ দিয়েছি, আর আদা রসুনটা পেস্ট করা রয়েছে। এবারে দিচ্ছি আমরা আদা রসুনের পেস্টটা দিলাম, গোলমরিচ আদা রসুন যেটা বাটা। চিলি চিকেনের মতো গন্ধ। হ্যাঁ, ওটা এরকম গন্ধ বেরোবে। এবারে দিচ্ছি চিকেনটা, এবার একটু হতে থাক, ফিরে আসছেন। এর মধ্যে একটুখানি অ্যাড করছে সামান্য লঙ্কার গুঁড়ো, চাইলে চিলি ফ্লেক্সও দেওয়া যায়, আর সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিল, জাস্ট কালারটার জন্য। আমাদের পিৎজার এই তরকারিটা হয়ে গেছে। তরকারি মানে
পিৎজা স্টাফিং রেডি। পিৎজা স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবারে একটু ওদিকে সরিয়ে নাও। মাঝখানে দাও। হ্যাঁ, ভালো করে এটাকে তেল মাখিয়ে নিতে হবে প্লেটটার মধ্যে। পুরোটা দেবে না তো একসঙ্গে। জিনিসটা এরকম দেখতে হবে, হ্যাঁ, হ্যাঁ। মানে নর্মাল ময়দা মাখার মতো না, একটু মানে একটু স্টিকি হবে। সাইডটা সবসময় একটু পাতলা রাখবে। সাইডটা পাতলা না, সাইডটা একটু উঁচু করতে হবে। মানে ফুলে যখন যায় না সাইডটা খুব মোটা হয়ে যায়। ব্যাস, ঠিক আছে, এরকম একটা শেপ দিতে হবে। এটা বেলনি দিয়ে বেলেও নেওয়া যায়। বেলনি দিয়ে বেলতে গেলে তোলার সময় প্রবলেম হবে। কাঁটা চামচ দিয়ে ফুটো করতে হবে, মানে পাউডারের মতো এটা ফুলে যাবে। জোরে বল, এদিকে টিভিটাই জোরে চলছে। এটাকে কাঁটা চামচ দিয়ে ফুটো করতে হবে, নাহলে এটা এবার দেওয়া হচ্ছে পিৎজা সস। একটু বেশি লাগবে না? না। এবারে দেওয়া হলো স্টাফিংটা, তাই তো? এই দিয়া, এবারে দিচ্ছি ক্যাপসিকাম। খুব বেশি দেবো না, এটা জাস্ট সাজানোর যাতে যাতে কালারফুল হয় দেখতে। জোরে জোরে, তোর থেকে টিভির আওয়াজটা কিন্তু জোরে হচ্ছে। পেঁয়াজ দিল, টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ, এই কটা দিয়েই সাজানো হবে। এবার দেবো চিজ। এবার দেবো চিজ। যতই বলো মোটা হয়েছি, আমি চিজ দেখলে কিন্তু একটু কাটলে মুখে দিয়ে দিই। কিন্তু এখন তোমাকে দিতে দেবো না। এখন না, আমার তো এদিকে আছে আলাদা। আমাদের এই সাজানো হয়ে গেছে। এই দেখুন, এইবারে আমাদের মাইক্রো ওভেন, পাতি মাইক্রো ওভেন অনেক গিয়া। এইবার এটাকে একটা নোড়া চাপা দিয়ে দিলে মাইক্রো ওভেন ছাড়া আমাদের হচ্ছে পিৎজা। 20 মিনিট পরে আমাদের খোলা হচ্ছে। জানি না এখনো রেডি হয়েছে কিনা, আর দেখা যাক কেমন হয়েছে। হয়ে গেছে, রেডি। রেডি রেডি রেডি।
দেখুন পিৎজা রেডি। দেখি আগে কাঁটা চামচ নাও, লাগেনি, রেডি। ছুরিটা পায়ে পড়বে। আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। সে খাবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এবার তোলো এটা যদি আমার ছোট মেয়ে দেখেছো আওয়াজ দিচ্ছে কিরকম। আচ্ছা দিদি আমাকে উঠে গেছে, এই যে পুরো পুরো আমার পিৎজা রেডি আমাদের। আমার মেয়ে খাওয়ার জন্য এখন